আমি যেভাবে প্যাকেটের পাস্তা থেকে মজাদার পাস্তা হলাম, আমি তো ছিলাম দোকানের এক কোণেতে পড়ে। ম্যাডাম, আমাকে আপনি নিয়ে যাবেন? কি মজা, এই সুন্দরী ম্যাডামটি আমাকে বাসায় নিয়ে যাচ্ছে। আরে এটা আবার কি নিচ্ছে সাথে? মনে হচ্ছে চাটনি। আবার আমাকে কোথায় ফেলছো ম্যাডাম? উফ, কি গরম রে বাবা, আমি তো একদম সিদ্ধ হয়ে গেলাম। ও বাবা গো, আমি একদম পড়ে শেষ হয়ে গেলাম। আমাকে আবার কোথায় ঢালছে? আরে এটা আমার উপর কি দিচ্ছে? মনে হচ্ছে আচার। আরে আরে, আমার মাথা ঘোরাচ্ছে। আমাকে তো খুব সুন্দর লাগছে দেখতে। আরে ম্যাডাম তো মনে হচ্ছে আমাকে দুনিয়া থেকে বিদায় করবে। আরে ম্যাডাম না, কি করছো তোমরা? তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।